হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের টাইম স্কোয়ারের চ্যানেলে। আজকে আমরা নিয়ে এসেছি একটা জোস প্রিমিয়াম একটা স্মার্ট ওয়াচ। এখানে একদম প্রথমে বড় করে লেখা আছে বিগ ইনফিনিট ডিসপ্লে। এটা হচ্ছে কি T900 আলট্রা। এইটা আজকে আমরা দেখাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম T800 আলট্রা। দুইটাই আলট্রা, কিন্তু একটা আরেকটার থেকে অনেক গুণ এগিয়ে। এটা এত বেশি প্রিমিয়াম কেন, আজকে সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আজকে এটা আমরা প্রথমে আনবক্স করে ফেলি। প্রথমে আপনারা পেয়ে যাবেন একটা ম্যানুয়ালটা ইউজ করে আপনারা হচ্ছে কীভাবে স্মার্ট ওয়াচটা ইউজ করতে পারবেন সেটার সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এত কষ্ট করে আপনাদের আপাতত ম্যানুয়াল দেখতে হবে না। এইটাই হচ্ছে প্রথমে স্ট্রাইপটা, যেটা এইটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা স্ট্রাইপ। এই ওয়াচটা তিনটা কালারে পাবেন আপনারা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অরেঞ্জ, আর একটা হচ্ছে সিলভার কালার। এটা হচ্ছে রিওয়াশেবল একটা স্ট্রাইপ, মানে আপনারা চাইলে যে কোনো সময় এটাকে ধুয়ে তারপরে ইউজ করতে পারবেন। এরপর পেয়ে যাবেন একটা চার্জিং পোর্ট, যেখানে হচ্ছে কি আপনারা চার্জ দিতে পারবেন খুব ইজিলি। এইভাবে এটার উপরে বসিয়ে দিলেই তারপরে হচ্ছে কেবলটা আপনারা কানেক্ট করলেই চার্জ দিতে পারবেন। এরপর হচ্ছে কি, আর প্রথমে একটা কথা বলে রাখি, এই ঘড়িটা বা যে কোনো ঘড়ি স্মার্ট ওয়াচ আপনারা সবার প্রথমে চার্জ করে নেবেন অন্তত 2 ঘন্টা, তারপরে হচ্ছে আপনারা সেটা ইউজ করতে পারবেন। কারণ প্রত্যেকটা স্মার্ট ওয়াচই 0 চার্জ থাকে, এই জন্য এটাকে স্মার্ট ওয়াচকে চার্জ করে তারপর ইউজ করতে হয়। এইটার ডিসপ্লেটা হচ্ছে কি আপনার 800 আলট্রা যেইটা ছিল, ওইটা ছিল আপনার হচ্ছে, আমি দেখাচ্ছি, এটা ছিল আপনার 1.99 ডিসপ্লে। আর এইটার ডিসপ্লে কিন্তু এটা থেকে হিউজ, কারণ এটা হচ্ছে 2.09, অর্থাৎ এটার থেকে বেশ বড় কিন্তু এটা, এবং এটা দেখতে বেশ প্রিমিয়াম লাগতেছে। এই জন্য এটাকে বিট করতেছে। শুধু না, এটার আরও জোস কিছু ফিচার আছে, যেটার জন্য হচ্ছে আপনার T800 আলট্রাকে বিট করতেছে আপনার T900 আলট্রা। এখানে দেখেন প্রথমে আছে আপনার ওয়ালপেপার। এখানে বিভিন্ন ওয়ালপেপার আছে, আপনারা মনের ইচ্ছা খুশি মতো চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে দেখেন কি সুন্দর জোস একটা আপনার মানে এইখানে কিন্তু আপনারা স্টাইলটাও আবার চেঞ্জ করতে পারবেন। এখানে আমি দেখতেছিলাম কোথায় যেন স্টাইলটা, এই যে এখানে স্টাইল 1 2 3 4 5 6 এরকম স্টাইল চেঞ্জ করলে হচ্ছে আপনার এই যে এই জিনিসটা চেঞ্জ হবে, মানে এই যে গোল এটা হচ্ছে স্টাইল 1-এ দেওয়া আছে। এটা আপনি 2 দিলে এটা চেঞ্জ হবে, 3 দিলে চেঞ্জ হবে, 4 5 পর্যন্ত আপনারা এটাকে দিতে পারবেন। এছাড়া এইটা হচ্ছে আপনার আমি তো বললাম 3টা কালার আছে, প্লাস হচ্ছে এটার চার্জিং টাইম হচ্ছে কি আপনার দিতে হবে 2 ঘন্টা। 2 ঘন্টা চার্জ দেওয়ার পর এটা আপনি ইউজ করতে পারবেন। স্ট্যান্ড বাই মানে নর্মালি ইউজ করলে আপনারা হচ্ছে 15 দিন এটাকে ইউজ করতে পারবেন। আর খুব হেভি ইউজ করলে, খুব রাশ ইউজ করলে হচ্ছে আপনারা 3 থেকে 5 দিনের মতো এটাকে ইউজ করতে পারবেন। আর এখানে দেখে আমি আপনাদেরকে ফিচারগুলো দেখাই, যেখানে টাইম আছে, তারিখ আছে, ওয়ালপেপার থাকে। এছাড়া হচ্ছে আপনার হার্ট রেট, তারপরে হচ্ছে আপনার বিপি, আপনার স্লিপ টাইম, ওয়াকিং টাইম, মানে তারপরে হচ্ছে আপনার এক্সারসাইজ, এগুলো সব কিছু কিন্তু আপনি এই ঘড়িটার মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে কল ধরা, রিসিভ করা, কাটা, এই সব কিছু কিন্তু এটার মাধ্যমে করতে পারেন। এছাড়া মিউজিক কন্ট্রোল, এগুলো সব কিছু কিন্তু এই ওয়াচটার মাধ্যমে আপনারা করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে যাদের বাজেটটা একটু মানে মোটামুটি, মানে একদম স্টুডেন্ট বাজেট থেকে একটু বেশি যাদের জন্য বাজেট, তারা হচ্ছে প্রিমিয়াম ওয়াচটা কিন্তু খুব ইজিলি আপনারা কিন্তু পারচেস করতে পারতেছেন, এবং একটা জোস একটা ওয়াচ কিন্তু আপনারা ক্যারি করতে পারতেছেন নিজেদের সাথে। তো আর এটা কিন্তু যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্টের জন্য, আমি প্রথমেই বলছি যে চার্জ দেওয়ার ব্যাপারটা, এই ওয়াচ কিনেন না কেন, যেই ওয়াচ কিনেন না কেন, আপনাদেরকে অবশ্যই এটা কিন্তু হচ্ছে 2 ঘন্টা চার্জ দিয়ে নিতে হবে। আর দেখেন এই প্রিমিয়াম ওয়াচটার এই যে চারপাশের আছে, এটা কিন্তু একদম স্টেইনলেস স্টিলের একটা, ঠিক আছে, ওয়াচটা। আর এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, মানে আপনি এটা পরে হচ্ছে বৃষ্টিতে ভিজলে এটার ওয়াচটাতে পানি ঢুকবে না। আপনি যখন অজু করবেন তখন এটা কিন্তু আপনাকে প্রোটেকশন দেবে। মানে এই ওয়াচটা এক কথায় বলা যায় যে আপনারা নর্মালি ঘাম, বৃষ্টির পানি, অজু, এই ধরনের পানি থেকে আপনার এই ওয়াটার প্রুফ যে ব্যাপারটা, এটা আপনাকে ঘড়িটা কিন্তু দিচ্ছে। অর্থাৎ মানে অনেকটাই সেম ফিচার, কিন্তু এটা থেকে 1 জেনারেশন আগানো। অর্থাৎ হচ্ছে কি আপনার ডিসপ্লে বড়, প্লাস চার্জিং টাইম বেশি সময় ধরে থাকছে, আপনাকে হচ্ছে গিয়ে ব্যাটারি ব্যাকআপ বেশিক্ষণ দিচ্ছে। এটার রেজুলেশনও কিন্তু এটার থেকে ভালো। এটার রেজুলেশন সেটা আপনার 280x320, আর এটার রেজুলেশন কিন্তু এটা থেকে একটু কম ছিল। সো সমস্ত দিক দিয়ে চিন্তা করলে হচ্ছে T800 আলট্রার থেকে ফার বেটার হচ্ছে আপনার T900 আলট্রা। অর্থাৎ এটাকে কিন্তু এটা আজকে বিট করে যাচ্ছে। সো আপনাদের যাদের বাজেট একটু স্টুডেন্ট বাজেট থেকে একটু বেশি, আপনারা কিন্তু চাইলেই প্রিমিয়াম ওয়াচটি নিয়ে নিতে পারেন। আর এই প্রিমিয়াম ওয়াচ সহ যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ পেতে বা ব্লুটুথ পেতে আপনারা অবশ্যই ফলো করবেন টাইম স্কোয়ারের ফেসবুক পেজ আছে। চাইলে ইউটিউবে আমাদের এই কমেন্ট বক্সে আমরা ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এছাড়া দারাজের মাধ্যমে আপনারা টাইম স্কোয়ার সব থেকে এই ওয়াচ, ব্লুটুথ সমস্ত কিছু কিন্তু ক্রয় করতে পারবেন। সো আমাদের সাথেই থাকুন নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে, নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে। আজকে এই পর্যন্তই।